হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলার রান্নাঘর উইথ রূপালি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটি সুপি মোমো রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা আপনারা ঝটপট ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সহজ, কয়েকটা উপকরণ নিয়ে এটা বানানো হয়ে যায়। চলুন বানানো শুরু করি। চিকেন সুপি মোমো বানানোর জন্য 250 গ্রাম চিকেন কিমা নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিলাম সয়া সস। তারপর এখানে দিয়ে দেব 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 চা চামচ লেবুর রস ব্যবহার করেছি, ক্যামেরাটা বন্ধ ছিল। হাফ চা চামচ দিয়ে দিয়েছি গোলমরিচ। এই কয়েকটা উপকরণ দিয়ে চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে এক সাইডে ঢাকনা দিয়ে আমি রেখে দেব। অপর পাশে মোমো বানানোর জন্য একটা ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। হাফ চা চামচের মতো দিয়ে দিলাম লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিলাম রিফাইন তেল। শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে কুসুম গরমের থেকে একটু গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে ময়দার ডোটা মাখিয়ে নিয়েছি। এবারে ময়দার ডোটা একটা জায়গায় নিয়ে নিলাম, তারপরে হাত দিয়ে আবারও ভালো করে একটু মথে নিচ্ছি। ময়দার ডোটা 2 ভাগে ভাগ করে নেব। এবারে একটা ভাগ আমি লেচি কেটে তারপর হাত দিয়ে একটু গোল করে উপরে একটু ময়দা ছিটিয়ে পাতলা করে রুটি বেলে নেব। এতে করে মোমোগুলো খুব সুন্দর হবে আর একই সাইজের হবে। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট লেচি কেটে সেভাবেও করতে পারেন। আমার কাছে এটাই সহজ এবং ঝটপট মনে হয়েছে। রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। এরকম একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি লেচিগুলো কেটে নেব। তো এটা খুব সহজেই এবং ঝটপট কিন্তু হয়ে যায়। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এবারে সাইড দিয়ে পানি লাগিয়ে নেব। তারপর যে চিকেনের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে চা চামচের 1 চা চামচ করে নিয়ে দিয়ে ঠিক মোমো শেপ দিয়ে নেব। আজকে যে আমি মোমো শেপটা দেখাচ্ছি এটা কিন্তু যে কেউ অনায়াসে চোখ বুজিয়ে বানিয়ে নিতে পারবেন। একদমই সহজ আর দেখতে কিন্তু দারুণ লাগে। সব কটা মোমো আমি একইভাবে বানিয়ে নেব। সব কটা মোমো বানানো হয়ে গেছে। এবারে অপর পাশে চুলায় একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। এখানে কিন্তু আপনারা বাটারও ইউজ করতে পারেন অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচের একটু কম আদা রসুন দিয়ে দিলাম আর 3 থেকে 4টের মতো কাঁচা লঙ্কা কোচানো দিয়ে দিলাম। তারপর একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব 1 চা চামচ ডার্ক সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 2 চা চামচ কর্নফ্লাওয়ারটা অল্প দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আমি হাফ কাপের মতো পানি দিয়ে এই কয়েকটা উপকরণ ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন কোনোভাবেই যেন কর্নফ্লাওয়ারটা দলা পেকে না যায়। চুলার জাল এক্ষেত্রে কমিয়ে রাখবেন। মিশিয়ে নিয়েছি। তারপরে আমি আবারও হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিলাম। এক্ষেত্রে দিয়ে দেব 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবারে আগে থেকে যে মোমোগুলো রেডি করে রেখেছিলাম সেই মোমোগুলো দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে উপরে যে ঢাকনার ছিদ্র আছে ছিদ্রটা বন্ধ করে 5 মিনিট চুলার জাল কমিয়ে রান্না করে নিলেই মোমোগুলো একদম রেডি হয়ে যাবে। এই মোমোগুলো আপনাকে আলাদা করে ভাপ দেওয়ার দরকার নেই, এই পানির মাঝে ভাপ দেওয়া হয়ে যাবে। আর এই মোমোগুলো যখন আপনি খাবেন তখন আপনার মনে হবে যে স্যুপ খাচ্ছি না মোমো খাচ্ছি, আপনি কিছুই বুঝতে পারবেন না। এটা খেতে অনেক মজা। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ টেস্টি মশলা আর বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। টেস্টি মশলা ধনিয়া পাতা কুচিটা দেওয়ার জন্য এই মোমোর টেস্টটা আরও অনেক গুণে বেড়ে গিয়েছিল। রাতের ডিনারের জন্য আপনারা এটা রাখতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও এটা ঝটপট বানিয়ে দিতে পারেন। তো মোমোগুলো হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমি পরিবেশন করে নিচ্ছি। ঝটপট সহজ পদ্ধতিতে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে
চিকেন সুপি মোমোর রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। এরকম আরও নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।